আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডskingdoমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনার পাখিকে ডিম বাচ্চা করানোর পরে কখন কিভাবে রেস্টে দিবেন, এই বিষয়ে আলোচনা করব। তো আমার কাছে একজন জানতে চাইছিল, তো কমেন্টের মাধ্যমে আসলে এভাবে বলা বিস্তারিত সম্ভব না। ভিডিওতে আপনাদেরকে যদি ক্লিয়ারভাবে বলতে পারি তাহলে সুবিধা হবে, এই জন্য আমি আজকে এই ভিডিওটা করতেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পাখির জন্য রেস্ট কতটা জরুরি এটা আপনারা জানতে পারবেন এবং কীভাবে রেস্টে দিবেন সেটাও জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন তাদের কাছে এটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন। তাহলে আমাদের নতুন নতুন পাখির ভিডিওগুলি সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। ভিউয়ার্স, পাখিকে সাধারণত রেস্ট দেওয়া হয় যে পাখি যদি আপনার একবার ডিম বাচ্চা করে, পরবর্তীতে পাখিকে যদি আপনি 1 মাস 1.5 মাস অথবা 2 মাস যদি রেস্ট দিতে পারেন, তাহলে পাখি ডিম বাচ্চা একবার করার পরে মা পাখির শরীর থেকে যে ক্যালসিয়াম, মিনারেল, প্রোটিনের যে ঘাটতিটা হয় ডিম বাচ্চা করার কারণে, অনেক ঘাটতি হয়, সেটা পূরণ হয় রেস্টে দিলে। তো আপনি যদি পাখিকে রেস্টে না দেন, দেখা গেল আপনি কিন্তু দেখবেন যে একবার একটা মা পাখি যখন প্রথমবার ব্রিড করে দেখবেন ডিম বাচ্চা পাড়ার আগে কিন্তু বাচ্চার চেহারা খুব সুন্দর থাকে, মা পাখির চেহারা অনেক সুন্দর থাকে, কিন্তু ডিম বাচ্চা করার পরে দেখবেন সেই মা পাখির চেহারা নষ্ট হয়ে যায়, বাবারও চেহারা নষ্ট হয়ে যায়, দেখবেন পশম উস্কো হুস্কো থাকে, শুকিয়ে যায়। এর মূল কারণ হলো যে পাখি একবার ডিম বাচ্চা করার কারণে মা পাখির উপর অনেক ধকল যায়। একটা ডিম পাড়তে মা পাখির শরীর থেকে অনেক ক্যালসিয়াম বের হয়ে যায়। তো বাজরিগার পাখি যতটুকু সাইজ, সেই হিসেবে কিন্তু তারা 6টা 7টা পর্যন্ত ডিম পারে। তো এত ডিম পাড়ার কারণে তাদের শরীরে এনার্জি লেস হয়ে যায়, এনার্জি কমে যায়, যে কারণে পরবর্তীতে আবার বাচ্চা বড় হওয়া পর্যন্ত প্রচুর পরিমাণে মা বাবা পরিশ্রম করে, নিজেরা কম খেয়ে বাচ্চাকে খাওয়ায়, বারবার ফিড করায়। তো এই যে বারবার ফিড করানোর কারণে বা এই যে আপনার ডিম বাচ্চা করার কারণে পাখি প্রচুর দুর্বল হয়ে পড়ে। তো এই দুর্বলতা কাটানোর জন্য পাখিকে একবার যদি ডিম বাচ্চা করার পরে পরবর্তীতে আপনি রেস্ট নিতে আবার ব্রিডিং করানো, সেক্ষেত্রে পাখি আরও দুর্বল হয়ে পড়ে। তো এইভাবে পরবর্তী ব্রিডে কিন্তু আসলে ভালো রেজাল্ট পাওয়া যায় না, ডিম বাচ্চা ঠিকমতো করতে পারে না, ডিম পারলে ডিম খেয়ে ফেলে যদি ক্যালসিয়ামের অভাব হয়, এবং মা পাখি অসুস্থ হয়ে পড়ে। তারপর আস্তে আস্তে দেখা যায় পাখি মারাও যেতে পারে, এবং পরবর্তী ডিমগুলো যে পারে সেগুলোতে আপনার বাচ্চা ফুটে না, ডিম আনফার্টাইল হয়, ডিম নষ্ট হয়ে যায়। এই জন্য পাখিকে আপনি রেস্টে দিবেন। একবার ডিম বাচ্চা করার পরে আপনি করবেন কি, যখন বাচ্চাগুলো 25 থেকে 30 দিন বয়স হয়ে যাবে, নিজে খাওয়া শিখবে, তখন সাথে সাথে মা পাখি বাবা পাখিকে আলাদা করে দিবেন, এবং বাচ্চারা নিজে খাওয়া শিখলে মা পাখির সাথে রাখবেন, বাবা পাখিকে আলাদা খাঁচায় দিয়ে দিবেন। তাহলে হবে কি, ওরা আর মেটিং করতে পারবে না। যদি আপনি ওই সময় আবার একটু দেরি করেন তাহলে আবার মেটিং করবে, আবার ডিম বাচ্চা করবে। তো ওই সময়টাতে বাচ্চার বয়স যখন 25 থেকে 30 দিন হবে, নিজেরা খাওয়া শিখবে, তখন মেল পাখিটিকে আলাদাটা খাঁচায় রেখে দিবেন। এইভাবে আপনার ওই বাচ্চার বয়স যখন 35-40 দিন হয়ে যাবে, তখন আবার বাচ্চাদেরকে আলাদা করে ফেলবেন। আর বাচ্চাদেরকে আলাদা করে বাবার খাঁচায় রাখতে পারেন, অথবা আপনি আলাদা খাঁচায় রাখবেন। তো মা পাখি বাবা পাখিকে এইভাবে আপনি 1 মাস সর্বনিম্নে, উপরে আপনার 1.5 থেকে 2 মাস পাখিকে আপনি আলাদা রাখবেন, মা পাখি বাবা পাখিকে। এই আলাদা রাখার সময় মা পাখি বাবা পাখিকে আপনি ভালো ভালো ক্যালসিয়াম প্রোটিন জাতীয় খাবার দিবেন, ক্যাটল ফিশ বোন, মিনারেল ব্লক, এগুলো দিয়ে রাখবেন। আর এই সময় আপনি ব্রিডিং কোর্স যেগুলো করে দিয়ে থাকেন সেগুলো করাতে পারেন। এক্ষেত্রে আপনি যে মেডিসিনগুলো দিবেন সেগুলো হলো ক্যালপ্লেক্স, সেল, জিসবেট, হিপ্রিজিক অ্যামিনো। হিপ্রিজিক অ্যামিনো এখন পাওয়া যায় না, তো আপনারা প্যানামিন ইউজ করবেন, এই মেডিসিনগুলো দিবেন। আর আপনারা পাখিকে এগ ফুড, সফট ফুড দিবেন, এগুলো পাখির জন্য খুবই উপকারী। এগ ফুডটা পাখির শরীরের যে দুর্বলতা সেগুলো কাটাবে, পাখির শরীর স্বাস্থ্য ভালো রাখবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, এবং পরবর্তীতে পাখি ডিম বাচ্চা করার জন্য ডিমের স্পামের, পুরুষ পাখির স্পামের ক্ষমতা বাড়ায়, যার কারণে পরবর্তীতে মেয়ে পাখি ডিম পারলে পরে সেই ডিম ফার্টাইল সম্ভাবনা থাকে, ডিম ফোটার সম্ভাবনা থাকে। তো এই সময় আপনারা ক্যালসিয়াম জাতীয় খাবার দিবেন, শাকসবজির মধ্যে কলমি শাক দিবেন, তারপরে আপনার নিম বা দিতে পারেন, আপনার সজনে পাতার গুঁড়াটা খুবই পাখির জন্য উপকারী, এটা দিবেন। আরও যেগুলো ক্যালসিয়াম প্রোটিন জাতীয় খাবার আছে এগুলো দিবেন। আর যেটা বললাম ক্যাটল ফিবার, মিনারেল ব্লক সবসময় খাঁচায় রেখে দিবেন, আবার ভালো মানের সিড মিক্সও দিবেন। তো এইভাবে আপনার পাখিকে 1.5 থেকে 2 মাস রেস্টে দেওয়ার পর আপনি আবার যদি জোড়া দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার পাখি কিন্তু আবার সুন্দর মতো পরবর্তীতে ডিম বাচ্চা করবে। তো বিশেষ আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, যে তথ্যগুলো দিলাম এইভাবে আপনারা রেস্ট দিতে চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।